আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ওয়াদিহাল জুহুর থেকে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি Realme 8 সেটটির সাথে যদিও সবাই পরিচিত। আপনারা জানেন সেটটিতে NFC না থাকার কারণে খুবই বাজেট ফ্রেন্ডলি হয়ে এসেছে। যারা এই সেটটি নিতে চান কমেন্ট করুন। এখানে পাচ্ছেন আপনি ফিঙ্গার ডিসপ্লে, 8 জিবি র্যাম, 128 জিবি রোম। যারা কাউকে গিফট দিতে চাইতেছেন, দেশের জন্য নিতে চাইতেছেন, তাদের জন্য খুবই ভালো একটি ফোন। আপনি যাকে দিবেন মনে রাখবেন সেটটি কিন্তু ডিসপ্লে ফিঙ্গার।